কাল করবে তো? ভালো মিস্ত্রি এই ব্যাপারে ভালো মিস্ত্রি হতে পারে না। এই দোকানে এই যে দোকানটা আমাদের যে পজিশনটা আছে সামনে খাওয়ার পয়সা চাকরি হয়ে যাবে। যেহেতু চামড়ার কথা বলতে পারলেই তো হবে, কাজটাও করবে 150 টাকা, সেটা করে দিলে কথা বলছি লোকে দেবে 300 টাকা ভাই, এটা খরচা। কী বালছি তুই? হ্যাঁ কী বালছি বলে? হ্যাঁ দাদা তো হ্যাঁ কিছু করা নেই, দেখো এই এত দামি ঝাল এটা ওই বলছে লোকের সুরে পয়সা কথা নয় না, করছে না এইসব ধৈর্য নেই, ধৈর্যের ব্যাপার আছে সব করতে গেলে একভাবে এখানে থাকি এসব লোক আছে। আমি তো ওই ছেলেকে বললাম যে তারকের ছেলেকে করে শিলিগুড়ি পাঠিয়ে দিই। ও মারা কত বলেছিলাম মানে এইসব কাজ শেখ, হ্যাঁ আমি শিখিয়ে দিচ্ছি। এইসব কাজ শিখুক, এখন মাগিবাজি হয়ে গেছে, ও আর শিখতে পারবে না। যে ছেলে মাগিবাজিতে পড়ে যাবে বুঝলি, মাগিবাজিতে ছেলে পড়ে যায় মোবাইলের ঝোঁকেতে, সে ছেলে কোনোদিন আর প্ল্যানে সব প্ল্যানে হয়ে যাবে। কিন্তু নিজে বুঝে দেখছে না যে এটা আমি যদি এখন করতে পারি বাবার মা খেয়ে, তুই ধর না তুই যেটা কাজ শিখতে সেসব কাজ তোর হাতে হাত গেছে তখন শান্ত শান্ত থেকে কী করছে বল? যাক ওদের 2 কেজি চালে পয়সা তো ভয় করে, সেই কথাটা আমি বলছি। সাইকেল সাইডে দেহ ইয়ে করে আমি দীর্ঘদিন সময় কি মাঠে কাজ হয় আমাদের বলি মা, একটা হাতের কাজের বুদ্ধি কত জায়গা পেয়ে গেছে, সে জায়গা পেয়ে গেছে, সেই জায়গা কোনো সাইড বিক্রি করে ছাড়ে, সে যেহেতু মা তার ইয়ে পেয়ে গেছে, এটা খুব ভুল ধারণা নয়। যে কোনো সে বোকা দিবা এই কথা করে হচ্ছে ব্যাপার, কোনো হাতের কাছে দামই আলাদা মূল্যই আলাদা। হয়তো কোনো মোটর সাইকেল গাড়ি কি ঢুকতে দাও, এই কে বলছে ওই? হ্যাঁ সেইটাই তো, চিন্তা করো। মোটর সাইকেল এখন যা পয়সা। এখন বেকার হয়তো শিখতে হবে, এইটাই হচ্ছে ঘটনা। পয়সা হয়তো দেবে না, খেয়ে মেখে শিখতে হবে। মিঠুর লেদে দিকে একটা ছেলে আছে দেখি, বাচ্চা ছেলেটা কাজ শিখতে এসেছে, ইয়েতে পারবে গাঁজা খেতে গেছে সেদিনকে, ছেলেটা যে খুলছে ঝাল দিচ্ছে আর ইয়েতে ফ্রক করছে, এই বলেছি কী গো হ্যাঁ তো না কাদারা কোথায় একটা ছেলে এসেছে মিঠুর লেদে, যেটা প্রথম তো 4 দোকানে গাঁজা ফাঁজা খায় না, এই লেদে কিন্তু বেশি তালগাজি মাছ ওইখানে ছেলেটাকে কাজ করে এত কথা গেলে চিন্তা করো। ওটাই আমি বলেছি কী গো কী বলছো, আমি বলছে আমি তো রং করে দেখছি যে ছেলেটা কেমন দেখি, হ্যাঁ এবারটা কেমন প্ল্যান হয়েছে, আচ্ছা কোথায় কী ঝাল মারছিস মারা, এগুলো জানি না শুনি না, ওইগুলো খোলাখুলি করছি হোক ওটা আমি জানি না, তুমি জানো, হ্যাঁ বলছি এই তাহলে ঝাল দাও। হ্যাঁ তাহলে ওই যে বাচ্চা ছেলে শিখছে, ওই যে জ্ঞান একটা বুদ্ধি, 2 বছর পর আমাকে টিকি দিয়ে দেবে, তুমি কে গো মারা বলবে তো মারা তো সোজা ট্রেন আমার মাথা টাক করে দেবে রে। সুতোকে সুতো কাজ হয়, সুতো হয়ে আছে, সুতোর ব্যাপারটা মাথায় ঢোকাতে হবে। সুতো সুতো যদি দিকে দিকে দেখা ঠেকবে তো জিনিসটা ঠেকবে তো, আমার সেরকম হয়ে আছে, সুতোটাই হচ্ছে ব্যাপার, সুতো ভাঙ দেওয়া যাবে না। এই সুতোটা এই যে সুতো, এই সুতোটাই কাজ, এই সুতো এই সুতো ইঞ্জিনিয়ার সেরকম মেপে গেছে, সেই মাপে তৈরি হবে সুতো, 9 সুতো 7 সুতো। ছাড়তে গেলেই তো তুই ফাঁক হয়ে যাবে, আমার যদি বেশি দিতে যাচ্ছে একটুখানি তাহলে ঠেকে যাচ্ছে, তাহলে এটা হচ্ছে ব্যাপার। আর এটা অন্য অন্য কিছু না, যে একটু ঘষে দে না, একটু ছেলেকে কেটে দে, হবে কি লোয়া সেইভাবে আমার প্ল্যান শিখে যাবে, ওর ভেতরে একটা তার দেখা যাচ্ছে, একটা তার আছে দেখো বাস্কেটের মধ্যেই। দড়ি নাকি না ফল বিড়ি করে দিয়ে চা খোলা করা আমার বাড়িতে
পাখির এখানে রেখে দিল। হ্যাঁ স্যাক্রিফাইস বিশ্বাস কেমিক্যাল হবে বাস হয়ে যাবে ওই আমি আরে প্রচুর ওরা আমরা ইচ্ছা করে দিয়ে দিই হ্যাঁ বস্তা বস্তা। একটা গাছ হলে হবে কি, আমরা তো নারকল খুব একটা বেছি না, খাও যে যত পারো। আমার দাঁতে নেই তো কী হবে? নবান্ন সময় পাওয়া যাবে একটা নবান্ন ওই দেখি নবান্ন এই বোনা চালু হয়ে গেছে টিভি। হয়েছে কিন্তু ইয়ে হয়েছে তোমার লীল হয়েছে এই তো ভলিউম দেখা যাচ্ছে। কাজ সাকসেস জিও হ্যাঁ